আজকে আমরা দেখতে চলেছি সবুজ ঘুঘু দম্পতির কষ্টের জীবন। রাক্ষসে এক কোকিল পাখি তার ক্ষুধা মেটাতে ভেঙে তছনছ করে দিল হতভাগা দুঃখিনী এক সবুজ ঘুঘু দম্পতির সুখের সংসার। আজকের ভিডিওটা খুবই হৃদয় বিদায়ক হতে চলেছে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা তোমার হৃদয় ছুঁয়ে যাবে। তো বন্ধুরা, মায়ালকের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। সবুজ গাছের ছায়ায় বসে থাকা হলুদ পিঙ্ক সবুজ রঙের মিশ্রণে অপূর্ব সুন্দর এই পাখি দুটি হল সবুজ ঘুঘু পাখি, বা এদেরকে আমরা হরিয়াল পাখি নামেও চিনে থাকি। তাদের যে কেউ দেখে বলে দিতে পারবে তারা যে বেশ একটা রোমান্টিক মুডে রয়েছে। আর তারা বসন্তের সাথে সাথে একটি গাছের ডালে মুখে করে শুকনো ডালপালা এনে 4 থেকে 5 দিনের ভিতরে তাদের সুখের সংসার বাঁধে। তাদের ছোট্ট ঘরে স্ত্রী ঘুঘু পাখিটি এক এক করে 2টি ডিম পাড়ে। ডিম পাড়ার কিছুদিন যেতে না যেতে সবুজ ঘুঘু দম্পতির সুখের ঘরের উপর কুনজর পড়ে একটি দুষ্টু কোকিলের। দূরে গাছের ডালে বসে দুষ্টু কোকিলটি ঘুঘু দম্পতির বাসার দিকে নজর রাখছিল। এতদূর পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, তোমাদের একটু আনন্দ দেবার জন্য এতটা কষ্ট করে একটি ভিডিও তৈরি করি, তাই তোমাদের কাছ থেকে ভিডিওতে একটি লাইকের ও একটি সাবস্ক্রাইবের আশা করছি। সবুজ ঘুঘু দম্পতি তাদের আদরের ডিমে এভাবে ভাগাভাগি করে তাদের অনাগত সন্তানের আশায় তা দিচ্ছিল। কিন্তু একদিন পুরুষ ঘুঘু পাখিটি তার খাবারের জন্য বাসা থেকে কিছুটা দূরে যায়, আর স্ত্রী ঘুঘু পাখিটি বাসায় একা ছিল। আর তখনই দুষ্টু কোকিলটি স্ত্রী ঘুঘু পাখিটির উপর হামলা করে। স্ত্রী ঘুঘু পাখিটি একা তার আদরের ডিমগুলোকে বাঁচানোর জন্য দুষ্টু কোকিলের সাথে প্রাণপণ লড়াই করতে থাকে। কিন্তু শত চেষ্টা করেও ঘুঘু পাখিটি রাক্ষসে কোকিলের হাত থেকে তার আদরের ডিমগুলোকে বাঁচাতে পারেনি। ঘুঘু পাখিটিকে তাড়ি দিয়ে দুষ্টু কোকিলটি ঘুঘু পাখির বাসায় থাকা 2টো ডিমই এভাবে আস্ত গিলে খেয়ে ফেলে। আর এর সাথে সাথে ঘুঘু দম্পতির সম্পূর্ণ আশা ভরসা এখানেই শেষ হয়ে যায়। দেখুন বন্ধুরা, নিয়তির কি নির্মম পরিহাস। ঘুঘু দম্পতির আশা ভরসা স্বপ্ন সব কিছুই এক নিমেষে ধ্বংস করে দিয়েছে দুষ্টু কোকিলটি। রাক্ষসে কোকিলটি ঘুঘু দম্পতির বাসা থেকে যাবার পরে মা ঘুঘু পাখিটি বাসায় এসে এভাবে বুক ভরা কষ্ট নিয়ে চিৎকার করছে। আর এটাই হলো প্রকৃতির একটি নিষ্ঠুর নিয়ম, যেটা আমাদের নীরব দর্শক হয়ে মেনে নেওয়া ছাড়া আর কিছুই করার নেই। প্রকৃতিতে বসবাসকৃত সকল জীবের সাথে এরকমের কোনো না কোনো দুঃখজনক ঘটনা ঘটেছে। আর তুমি যদি পিছনের সেই দুঃখজনক কষ্টভরা স্মৃতিগুলোকে মনে রাখো, তাহলে কখনো তুমি সামনে এগোতে পারবে না। তাই বলছি, সর্বদাই কষ্টের দিনগুলোকে ভুলে থাকার চেষ্টা করুন। মনে রাখবেন, সামনে আপনার জন্য সুখের দিনগুলো অপেক্ষা করছে। আর এটাই হলো প্রকৃতির নিয়ম। হয়তোবা ঘুঘু দম্পতিও কিছুদিনের ভিতর ধীরে ধীরে তাদের কষ্টটাকে ভুলে
আবারও নতুন করে সংসার বাঁধবে অন্য কোনো গাছের ডালে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যেতে যেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। এতক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো এই কামনায় শেষ করছি।